বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এলাম নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমি আনবক্সিং করতে চলেছি আমব্রেন AWC 22 2.1 ডুয়েল পোর্ট ফাস্ট চার্জার। বন্ধুরা, এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন ডিজিটাল বাংলা টিপস চ্যানেল, আর আমি হচ্ছি সুপ্রিয়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমাদের আমব্রেনের AWC ডুয়েল পোর্ট চার্জারের প্যাকেট। ঠিক আছে, তো বন্ধুরা, এই প্যাকেটটাকে আমরা ওপেন করি এবার। এই দেখতে পাচ্ছেন কাঁচিটাকে দিয়ে প্যাকেটটাকে কাটবো। প্যাকেটটাকে কেটে ফেলেছি। এবার আমার প্যাকেটের মধ্যে থেকে ফার্স্ট চার্জারটাকে বার করবো। প্যাকেটটাকে সাইডে রাখি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটা থোলের মধ্যে রয়েছে চার্জারটা। থোল থেকে বার করছি চার্জারটাকে। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে লেখা রয়েছে আমব্রেন। দেখতেই পাচ্ছেন এখানে লেখা মেড ইন ইন্ডিয়া লেখা আছে। দেখতেই পাচ্ছেন প্যাকেটটাকে একটা প্লাস্টিক দিয়ে আটকানো রয়েছে। ওই প্লাস্টিকটাকেও কেটে ফেলবো। দেখুন, প্লাস্টিকটাকে কাটছি। প্লাস্টিকটাকেও কেটে ফেলেছি। প্লাস্টিকটাকে সাইডে রাখি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চার্জার। ঠিক আছে, তো এখানে একটা সিল রয়েছে। এই সিলটাকেও কাটবো। দেখতে পাচ্ছেন এই সিলটাকে কেটে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চার্জার। এই যে বক্সের মধ্যে রয়েছে আমব্রেনের ডুয়েল পোর্ট চার্জার। এই যে দেখতে পাচ্ছেন ডাটা কেবল এটা। এছাড়াও বক্সের মধ্যে কিছু ইউজার ম্যানুয়াল রয়েছে, এগুলোকে পড়ে না, বাদ দিন। ভেতরে আর কি রয়েছে দেখি। এটা একটা কার্ড রয়েছে আমব্রেনের তরফ থেকে। এখানে লেখা রয়েছে মেড ইন ইন্ডিয়া। ঠিক আছে, ওয়েলকাম টু দ্য ফ্যামিলি 7 মিলিয়ন প্লাস হ্যাপি কাস্টমার লেখা রয়েছে। দেখতেই পাচ্ছেন এডিটাস অনলি লেখা রয়েছে, 5 স্টার রয়েছে এখানে। দেখতেই পাচ্ছেন, ওগুলো সাইডে রাখি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কেবিলটা। এই যে কেবিলটা দেখতে পাচ্ছেন কতটা লম্বা, অনেকটাই লম্বা। পোর্টটা দেখতে পাচ্ছেন ভালোই মোটা। দেখুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা বন্ধুরা, এর আউটপুট ইন্টারফেস হচ্ছে 5 ভোল্ট এবং আউটপুট কারেন্ট হচ্ছে 2.1 অ্যাম্পিয়ার। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এটা আপনারা মোবাইলে চার্জিংয়ের কাজে ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার এই ডেটা কেবলটার সাহায্যে আপনি বিভিন্ন ডেটা, আপনি কম্পিউটার হোক, ল্যাপটপ হোক, যেখান থেকে আপনি ফোনে নিতে পারবেন এই কেবিলটার সাথে। এই কেবিলটা খুব মোটা, কোয়ালিটিটা খুব ভালো। দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটিটাও খুব ভালো। তো এটা আমি এখন বোর্ডে সেট করব। দেখতে পাচ্ছেন বোর্ডে সেট করছি। দেখুন, বোর্ডে সেট করেছি। সুইচ দিচ্ছি। ভেতরে দেখতে পাচ্ছেন একটা নীল রঙের আলো জ্বলছে। দেখুন ভালো করে, দেখতে পাচ্ছেন নীল রঙের আলো জ্বলছে। এখানে আমি ডাটা কেবলটা লাগিয়ে দিয়েছি। এবার আমি ফোন লাগাবো, দেখি চার্জ হচ্ছে নাকি। এই যে চার্জ হচ্ছে। ব্যাস বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আমব্রেন। দেখুন, দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে না? দেখুন, এই যে দেখুন আমব্রেন লেখা রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখুন, এখানে লেখা রয়েছে মডেল AWC 22, ইনপুট এসি 100 থেকে 240 ভোল্ট। দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে সব।
এখানে লেখা রয়েছে মেড ইন ইন্ডিয়া। দেখুন এখানে লেখা রয়েছে মেড ইন ইন্ডিয়া। তো বন্ধুরা আজকে ভিডিও এটুকুনি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি খারাপ লাগে তাহলে ডিসলাইক করে দেবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করে দেবেন। আর কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর এই ভিডিওতে যদি আমি কিছু ভুল ত্রুটি করে থাকি তো আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি ইউটিউবে শিখতে এসেছি। তো এরকম ভুল ত্রুটি হতে হতে আমাকে নিজেকে ইমপ্রুভ করতে পারবো। তো আপনারা বলবেন যে কী ভুল ত্রুটি করলাম। তো আজকের ভিডিও এটুকুনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। বাই বাই।